খাইগা খাচ্ছে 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 শট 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 রে বাবা রে পিঁপড়ার ডিম দিচ্ছ? হ্যাঁ আমাদের এইখানে ছোট একটা পুকুর আছে, পুকুর না একদম খাল মতো, কোনো মাছ ছাড়া হয়েছিল না, কিন্তু এইখানে প্রচুর মাছ হয়ে গেছে। দেখে কি কি মাছ ধরে, পিঁপড়ার ডিম দিয়ে ফেললাম। কি দাদা মাছ কি ধরবে? হ্যাঁ দাদা 100 থেকে 100। হ্যাঁ ওই পাশে বড় পুকুর ছিল, এই পুকুরের পাশেই ছোট একটা পুকুর, মাঝখানে যে পাড় সেই পাড়টা কিন্তু ডোবা, আর এই পাশেই বাবু ভাইদের জায়গা, সেখানে ফেললাম। এই দেখাইছে খাইছে হ্যাঁ এরে বাবা রে, ওরে বাবা রে, কত সাইজ দাদা, 100 দেশি মাগুর। মাগুরের সাইজ দেখুন, প্রচুর খাবার আছে তো। হ্যাঁ বড় হয়ে গেছে। এই খল খল, এই দেখুন পিঁপড়ার ডিম শুধু গেঁথে দিচ্ছে। এখানে কি পরিমাণ মাছ আছে ঠিক আমরা বলতে পারবো না, প্রচুর মাছ আছে। হ্যাঁ তবে আইছে মেলা মাছ যা আইছে। বুঝতে পারতেছি যে এই গর্তে অনেক মাছই চলে এসেছে। এরকম একটা গর্ত থাকাও লাভ, কি দাদা? তাই আরে মাগুর মাছ, আবর্জনা নোংরা পাইলে হয়েছে একদম খুশি। খাইগা রে বাবা রে, খাইতে হয় লাল হয়ে গেছে। বিদেশি মাগুর কিন্তু লাল হয় না দাদা। কালার কি সুন্দর, ওরে বাবা। আলহামদুলিল্লাহ 3টা হিট করে ফেললাম। বাইর হয়ে যাবে, বাইর হয়ে যাবে। বাবা মাছ খাচ্ছে হাবলা হাবলা। হাবলা হাবলা। হ্যাঁ খেলো খেলো, মোটামুটি আমরা বেশ কিছু মাছই ধরার চিন্তা ভাবনা আছে। রুইয়ের মতন শক্তি ভাই। হ্যাঁ খাওয়ার স্টাইলটা একদম রুই মাছের মতো, এসেই একদম ভাসায় দেয়। এই খাইছে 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 খাইছে। হিট করো হিট করো হিট করো হিট করো হিট করো হিট করো, ওই শট ওই শট শট শট। এ মোষ দে, পুরো তো মোষের মতো চেহারা। আরে সারা কালার, পানির যে কালার ভালো, মাছের কালার দেখলেই কিন্তু বোঝা যায়। বেশ, ওরে বাবা দাদা একটু ক্যামেরার সামনে ধরো তো, মাছ একটা হাসি দিয়ে দিক। এইভাবে এইখানে এই মাছের হাসিটা একটু দাও। ঠিক আছে রাখো। 4 পিস হয়ে গেল কষা আমাদের, আর কয়েকটা তো ধরতেই হবে, কি দাদা? হ্যাঁ সে কি মজা না মাছ ধরা, ওরে বাবা। বছরের সেরা ফিশিং হচ্ছে মাগুর ফিশিং, দেশীয় মাগুর ধরার। টোপ কিন্তু একদম সিম্পল, এই টোপটা কিন্তু পচা। আমরা গত দিনে যে ফিশিংয়ে গিয়েছিলাম সেই ফিশিং থেকে এই ডিমগুলো বেঁচে গিয়েছিল, একদম নষ্ট ডিম। সেই ডিম যে মাছের এত পছন্দ, সেই পছন্দ টাইমে দিচ্ছে। কি দাদা পুরা? হ্যাঁ সরপুটা। বাবা সাইজ তো খুব ভালো, গায়ে রক্ত ভরা দেও। ও সেই সেই, হ্যাঁ দাও। ওরে বাবা লাফাইস না লাফাইস না, ধরা খায় গেছিস গা, উঠছস নি। ওকে নাও, আমাদের ফিশিং শেষ। শর্ট টাইমে কিন্তু আমরা প্রচুর মাছ ধরে ফেললাম। মাছ দেখাবো এখন আমরা। মাছকে আনতে কষ্ট হচ্ছে নাকি? বড় বড় মাছ তো কই মিলে যায়। আরে 2 4 6টা মাগুর, হায় হায় মাগুর সব এক একটা দিয়ে একটা পুকুরে চলে গেল। হাই যে কি কইলে
দেখুন এই দেখো, মাগুরের সাইজ কিন্তু বেশ ভালো। একদম স্বাস্থ্যবান মাছ। হ্যাঁ, ভালোই।